এখন দুধের লিটার কত? এখন আমাদের এখানে 32 টাকা। মাত্র 32 টাকা দুধের কেজি? হ্যাঁ, আমাদের এখানে সর্বোচ্চ বাজার থাকে 35, 36, 38 পর্যন্ত হয়। আচ্ছা, এটা কিভাবে সম্ভব ভাই? মাত্র 32 টাকা দুধ। 1 কেজি পানির দাম কত ভাই? 1 লিটার পানির দাম নেয় 20 টাকা, যেটা মাম পানি। আর অল্প একটু ডিফারেন্স থাকে পানির দামের থেকে গরুর দুধের দাম। Glory be to Allah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি গাভীর জন্য বিখ্যাত পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। আর আপনারা এখানে জানেন একজন তরুণ উদ্যোক্তা সৌরভ ভাই, যিনি আপনার পড়াশোনা করেন, পাশাপাশি ওনার বাবার খামার দেখাশোনা করেন। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে এখন দুধের দাম পানির সমান প্রায়। যেখানে 1 লিটার পানির দাম 20 টাকা, সেখানে 1 লিটার দুধের দাম মাত্র 32 টাকা। তো ওনাদের এখানে এখন গাভী পালন করে আসলে অনেকটাই তারা লস খাচ্ছেন। তো উনি কিছু গাভী বিক্রি করে দিবেন খামার থেকে। তো চলুন আজকে আমরা এই গাভীগুলোর কত লিটার দুধ দেয় এবং এগুলো দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? এই তো ভালো, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় আছি। তো ব্যবসা বাণিজ্য তো বেশি ভালো নাই। কেন ভাই? এই ব্যবসা বাণিজ্যতে নানান ঝামেলা, করোনা, এটা, তারপরে আপনার বিশেষ করে শীতকালে আরো দুধের দামটা আরো কম। মানে না, সব দিক দিয়ে একটা বিবেচনা করে আসলে আবার গো খাদ্যের দামটা এত পরিমাণে বাড়ছে যা বলা বাহুল্য। 48 টাকা কেজি সোয়াবিন, সেটা হয়েছে আপনার 56 টাকা। ভুসি ছিল 30 টাকা, 32 টাকা, সেখান থেকে এখন 36 টাকা। মানে সবকিছু, ভুট্টা ছিল আপনার 18 টাকা, সেই ভুট্টা এখন 26 টাকা। আপনাদের এখানে গাভী লালন পালন ওইভাবে পোষায় না এখন বর্তমানে পোষাচ্ছে। আপনারা তো বিক্রি করেন, তা এখন দাম কমছে কিনা? গরুর দাম তো অবশ্যই কম। আচ্ছা, অবশ্যই কমে এই গেছে। খাদ্যের দাম বাড়তির কারণে না অন্য কোনো কারণও আছে? আর এই যে খাদ্যের দাম বাড়তি প্লাস আপনার এই যে গরুর দুধের দাম কম, এর কারণে তো দাম দেখা গেল যে যেখানে খাদ্যের দাম বাড়তি, গরুর দামও বাড়তি হওয়ার কথা। আচ্ছা আচ্ছা, দুধের দাম বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে দুধের দাম এবং গরুর দাম কম, খাদ্যের দাম বেশি। দেখা গেল যে খাদ্য যারা গোডাউনের মালিক যারা, ওরা বড়লোক হচ্ছে, আর এই যে বিশেষ করে যে প্রান্তিক খামারি যারা এই যে গরু লালন পালন করি অনেক কষ্টে, তারা দেখা যাচ্ছে কষ্টে মানুষ আরো ঝামেলায় বেশি বোঝা যাচ্ছে, ঋণগ্রস্ত হচ্ছে। এখন দুধের লিটার কত? এখন আমাদের এখানে 32 টাকা। মাত্র 32 টাকা দুধের কেজি? আমাদের এখানে সর্বোচ্চ বাজার থাকে 35, 36, 38 পর্যন্ত হয়। আচ্ছা, এটা কিভাবে সম্ভব ভাই? মাত্র 32 টাকা দুধ। 1 কেজি পানির দাম কত ভাই? 1 লিটার পানির দাম নেয় 20 টাকা, যেটা মাম পানি। আর অল্প একটু ডিফারেন্স থাকে পানির দামের থেকে গরুর দুধের দাম। অথচ ঢাকা জেলাতে আপনার দেখা যায় যে 80 টাকা, 90 টাকা করে বিক্রি হচ্ছে। ওইখানে 100 টাকা করেও হয়, চিটাগাং এর ওইদিকেও হচ্ছে। আমাদের নরসিংদী শহরে তো আপনার 80 টাকা করে, 70 টাকা করে দুধ। কিন্তু আমাদের এইখানে অতিরিক্ত দুধের কারণে, মানে উৎপাদনের কারণে দেখা যায় যে আপনার বিশেষ করে এইগুলা আপনার কোম্পানিগুলোর আমাদের কাছ থেকে সুযোগ নিচ্ছে। আমাদের তো মানে খুচরা সেল দেওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ এখানে সবার বাড়িতে একটা দুটা করে গরু থাকে। আচ্ছা, আমাদের এখানে তো মিল্ক ভিটা আছে। আমাদের এখানে মিল্ক ভিটা, আকিস এবং আপনার প্রাণ কোম্পানি। আচ্ছা, দুইটা মিল্ক ভিটা থাকার পরও দুধ মাত্র 32 টাকা কেজি। এই যে কিছু বলার নাই। তো আমরা যতই চেষ্টা করতেছি দুধ বাড়ানোর, আমরা অনেকের সাথে কথা বলছি যে ওই কোম্পানির দামটা কিন্তু আমাদের বাড়াচ্ছে না, প্লাস আপনার ওই অবস্থায় বরঞ্চ দাম কমতেছে। আর আমরা যে দুধ উৎপাদন করতেছি, আমরা কিন্তু সেভাবে মানে সম্মানটা পাই না যে আমরা দুধ দিচ্ছি। আমরা দেখতে পাই যে সিরাজগঞ্জ অন্য এলাকায় দেখলাম যে একদম বাজারে নিয়ে দুধ মাটিতে ঢেলে দিচ্ছে, যে দুধ বিক্রি করে পুষতেছে। আমাদের এখানেও দেওয়া হয়েছে, করোনার ভিতরে আমাদের এখানেও দেওয়া হয়েছে। কোম্পানিগুলো আসলে একটা সিন্ডিকেট করে নিছে তারা। এটা একটা বিরাট সিন্ডিকেট। আচ্ছা, তো ভাই এবার তো গাভী বিক্রি করবেন কিছু নাকি? জি। আচ্ছা, তো চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই। তো শরীফ ভাই, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, যেটা আপনারা একদম পিওর অস্ট্রেলিয়ান বলা হয়। একটা পিওর অস্ট্রেলিয়ান গরু 45 লিটার দুধ তারা দিতে পারে। তো
এইটা হয়েছে প্রথম বিয়ানের সেই পিওর অস্ট্রেলিয়ান গাভিটা। আচ্ছা যাক। যা মনে করেন এটা আমি একটা গ্যারান্টি দিতে পারি যে অন্তত পাবনা চাটমোহরের ভিতরে এই কোয়ালিটি একটা গরু কেউ দেখাইতে পারবে না। আচ্ছা আচ্ছা যাক, মাশাআল্লাহ বিশাল বড় সড়ো গাভী। হ্যাঁ, অন্তত প্রথম বিয়ানের। হ্যাঁ, এটা কয় দাঁতের? এটা কেবল 2 দাঁত হচ্ছে। 2 দাঁত। হ্যাঁ, এখনো বিয়ান দেয় নাই? না, এর আগে কখনো বিয়ানও দেয় নাই। তবে এটা আমি আরেকটা কথা বলি, এটার মার কিন্তু 42 কেজি দুধ হয়। 42 লিটার? হ্যাঁ, 42 লিটার 3 টানে দুধ হয়। আচ্ছা যাক। এটা থেকে আমরা প্রথম বিয়ানে আসলেই মেন কথা হলো কি আমরা বলি মানে প্রথম বিয়ানে একটা গাভী থেকে মানে বেশি দুধ পাওয়া যায় না, তারপরে এটা থেকে 25 লিটার আমরা আশা করতেছি সর্বনিম্ন। 25 লিটার? সর্বনিম্ন 25 লিটার আমরা আশা করতেছি। আচ্ছা যাক, গাভীর হাইটও তো অনেক ভালো। হাইটে অনেক ভালো। এটার বডি ওয়েটই আছে সম্পূর্ণ ইয়ে দিয়ে, এটার ওয়েটই আছে 14 থেকে 15 মণ। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার আমি দাম চাচ্ছি 4,60,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। আচ্ছা, এটা তো চাওয়া দাম, তারপর? হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। তবে এটা অনেক বড় গরু, এটা আরো অনেক বড় হবে। একটা ছোটখাটো হাতি বলা চলে। আচ্ছা ঠিক আছে। শরীফ ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা মানে দাঁত ছিল না, দাঁত পড়ছে আজকে 2 দিন হলো দাঁত পড়ছে। আচ্ছা, মাত্র 2 দাঁত? হ্যাঁ, 2 দাঁত হচ্ছে। আগে এই কি প্রেগন্যান্ট? এটা প্রেগন্যান্ট। Pregnant? হ্যাঁ, আচ্ছা, এখনো আপনার বাচ্চা দেয় না? ফার্স্ট বাচ্চা দিবে। আচ্ছা, প্রথম বিয়ান দিবে? হ্যাঁ, প্রথম বিয়ান। আচ্ছা, তো শরীফ ভাই প্রথম বিয়ান যেহেতু দিবে, এটা তো দুধটা ওইভাবে বলা যাচ্ছে না। না না, এটা জাতমানের উপর। জাতমানের উপর, ওর বডি স্ট্রাকচার দেখেন, এদিক দিয়ে সবকিছু ঠিক আছে, রুলানের সাইজ, 4টা বাচ্চার জায়গায় এবং এর মাজাজে এভরিথিং সব ঠিক আছে। এখন এটা হচ্ছে দুধেরই জাতের গরু। আচ্ছা, এখন এটা আমি দুধের গ্যারান্টিও দিতে পারতেছি না, কারণ এটা যেহেতু আমি দুধ দহন করি নাই। হ্যাঁ, তো একটা জাতমানের উপর, আপনার জাতমানের কিরকম উপরে এটা ধারণা? দুধ দেখে মানে আমি বিক্রি করতে পারবো না। যদি আমার এখানে বাচ্চা দেয় তারপর আমি এটা আপনার সিওরিটি দিতে পারবো। আচ্ছা, এখন আপনার কি মনে হয় যে কিরকম হইতে পারে? তাও একটা প্রথম বিয়ানে এটা থেকে আপনার যেহেতু অনেক বডি ফিটনেস বড়, প্লাস এর উলানের সাইজটা মোটামুটি বড়। হ্যাঁ, এবং এটা মাংস উলান না, যেটা আমি বলি। হ্যাঁ, কারণ মাংস উলানের গরু মানে এটা উলান ছিল না, আস্তে আস্তে উলান নামতেছে, এটা মাংস উলান না। তো এটা থেকে আমরা আইডিয়া করতে পারি প্রথম বিয়ানে এটা থেকে 18 প্লাস দুধ বের হবে। 18? হ্যাঁ। আচ্ছা, এটা আপনার ধারণা? এটা ধারণা, একটু বাড়তে পারে, তাই বলে আবার একটু কমতেও পারে, এটা আমি শিওর আচ্ছা না। আচ্ছা, এটা দর্শকরা তারা তাদের চোখের ইয়া অনুযায়ী নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটার দাম চাবেন কত টাকা? এটার চাওয়ার দাম হচ্ছে 2,90,000, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। আচ্ছা, তো চলেন আর এগুলো দেখি। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, এটা 2 দাঁত বয়স। হ্যাঁ, মাত্র 2 দাঁত? হ্যাঁ, মাত্র 2 দাঁত। এটা থেকে আপনার দহন করা হয়েছে সকালবেলা 11 লিটার দুধ দহন করা হয়েছে। বাচ্চার বয়স আজকে 6 দিন। 6 দিন? হ্যাঁ, বকনা বাচ্চা। যারা ক্রয় করে তাদের জন্য কি 2 দাঁতের ভালো? আসলে মেইন কথা হলো কি, এগুলো হচ্ছে ভবিষ্যৎ ভালো। আচ্ছা, 2 দাঁতের 4 দাঁতের গরু প্রথম বিয়ানে গরুগুলা যদি একটা 15 লিটার দুধ দেয় প্রথম বিয়ানে একটা গরু, সেকেন্ড বিয়ানে 18 থেকে 20 লিটার দুধ দিবে। আচ্ছা আচ্ছা, মানে এটা তার জন্য একটা ভবিষ্যৎ। হ্যাঁ, ভবিষ্যৎ। এটা এখন কিরকম পাচ্ছেন? এটা থেকে আমি 2 বেলা 3 টান দিচ্ছি, যেটা সত্যি কথা। হ্যাঁ, সকালে 2 টান, বিকালে 1 টান। হ্যাঁ, সন্ধ্যার দিকে। তো এই টানে আমি দেখা যায় যে 17 কেজি 17.5 কেজি দুধ পাচ্ছি। আচ্ছা, তবে এটা পাওয়ার আবার অনেকটা, আমি বলি যে সবাই বলতে পারে কি ব্যাপার, মানে 6 দিনের বাচ্চা এত দুধ পাইলো কিভাবে। দেখা যায় যে কিছু কিছু গরু মানে মানে বলা বাহুল্য, মানে এরকম ভাবে এত তাড়াতাড়ি দুধ নেমে যাবে এটা আমরা বুঝতে পারিনি। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম আমি চাচ্ছি 2,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি সাথে আছে। বাচ্চারা হচ্ছে বকনা বাচ্চা? হ্যাঁ, সাথে বকনা বাচ্চা। তো চলেন না এগুলো দেখি। তো শরীফ ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা আপনার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, ক্রস। এটা সেল হয়ে গেছে, বিক্রি করে দিলাম একটু আগেই। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ছিল? এটা দাঁতেই নি এখনো। দাঁতে নাই? হ্যাঁ, বাচ্চাও দেয় নাই? না, বাচ্চা দেয় নাই, বাচ্চা দিয়ে দিবে, 15 দিন টাইম আছে। কত বিক্রি করছেন এটা? এটা বিক্রি করছে 2,05,000 টাকা। 2,05,000? হ্যাঁ, 2,05,000 টাকা। এটা ক্রস টাইপের দেখে একটু দামটা কম। এটা যদি ফ্রিজিয়ান কোয়ালিটি হইতো তাহলে এটার দাম পড়তো আর 10,000 বেশি। আচ্ছা, তবে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভীটা আপনার আমার এখানে আপনার কিনা ছিল অনেক আগের। এই গাভীটা আপনার এফএমডি হয়েছিল। আচ্ছা আচ্ছা, এফএমডি হওয়ার পর আমি এই গাভীটা অনেক দূরে সরাই দিছিলাম। দূরে সরাই দেওয়ার পর
এটা আজ থেকে আপনার 4 মাস আগে। দূরে সরাই দেওয়ার পরে আপনার দেখা গেল যে ওইখানে বাচ্চা দিছিল। হ্যাঁ, বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার এই 10-12 দিন পরে আমি এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, আচ্ছা, এটা তো টোটালি ঠিক এটার আছে। বাচ্চার বয়স আপনার আজকে 18 দিন। 18 দিন। বাচ্চাটা কোথায়? বাচ্চাটা এই যে পাশেই মনে হয় আছে, যাই হোক। হ্যাঁ, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটার মতোই বাচ্চাটা। হ্যাঁ, এখন কত লিটার পাচ্ছে? এটা থেকে এখন 9 লিটার দুধ দহন করা হচ্ছে সকালে এবং বিকাল বেলা 4.5-5 এরকম দুধ আচ্ছা, দহন। 12-13। হ্যাঁ, তো এটার দাম চাবেন কত টাকা? এটার চাওয়ার দাম 1,75,000, প্রথম বিয়ানে আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। আচ্ছা, তো শরীফ ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা অনেক বড় মাপের একটা গাভী। হ্যাঁ, এটার মানে 8 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, কয় দাঁতের এটা? এটা কেবল মাত্র 2 দাঁত হচ্ছে। 2 দাঁত। যাক, আপনার গাভীগুলো সবই নতুন, একদম জোয়ান গাভী। এই কালেকশনের গুলো সব ইয়াং টাইপের গাভী। আচ্ছা, হ্যাঁ, আপনার এইগুলো আপনার অনেক বড় মাপের একটা গাভী। এইগুলো গরু আপনার প্রথম বিয়ানে দেখা যায় যে আপনার দুধ যদি আপনার 18 থেকে 20 কেজি দুধ দেয়, তাহলে এইগুলোর দাম হবে 3-এর উপরে, কারণ এইগুলো অনেক বড় মাপের একটা গাভী। আরো কত বড় মাসের গাভীটা? এটা আপনার 8 মাসের পড়ছে কেবল। হ্যাঁ, 2 দাঁত, বিশাল একটা গাভী। তো এটার দাম চাবেন কত টাকা? এটার চাওয়ার দাম 3,10,000। 3,10,000। হ্যাঁ, আর কম আছে, আলোচনা করতে পারবেন। আলোচনা করতে পারবেন। তো শরীফ ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটাও বিশাল গাভী। আমি কিন্তু আপনার 5 ফিট 8 ইঞ্চি লম্বা। হ্যাঁ, দেখেন আমার গলার সমান এটা, এবং এখান থেকে আপনার অনেক লম্বা গাভীটা। এটাও অনেক বড় হবে। হ্যাঁ, বিগ সাইজের। এবার যে কয়টা কালেকশন আছে সব আমার এগুলো বিগ সাইজ। এটা কয় দাঁতের? এটাও 2 দাঁতের। হ্যাঁ, এটাও 2 দাঁতের। এটা 7.5 মাস প্রেগনেন্ট। 7.5 মাস। জি, 7.5 আচ্ছা, মাস। এটাও নতুন বিয়ান দিবে? হ্যাঁ, এটাও নতুন বিয়ান দিবে। তো এটার দুধ কিরকম আশা করতেছেন? এটা তো এখনো সম্পূর্ণ বলা যাচ্ছে না। এটা যদি 8 মাস পার হইতো তাহলে আমরা একটা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমরা একটা বলতে পারতাম। আচ্ছা, তারপর আপনার ধারণা? হ্যাঁ, তারপরে এটার এর থেকে একটা ধারণা 18 থেকে 20 কেজি দুধ হবে। 18 থেকে 20। হ্যাঁ, তো এটার অনেক দাম big চাবেন size কত? এটা। এবং অনেক জাতে মানে ভালো। এটার চাওয়ার দাম 2,80,000। 2,80,000। তারপর আলোচনা করতে পারবেন। আলোচনা করতে পারবে, তবে এটা দিন যাবে দাম বাড়বে, দিন যাবে দাম বাড়বে। আচ্ছা, তো শরীফ ভাই মাশাআল্লাহ এবার আপনার এখানে আনকমন একটা গাভী দেখলাম। জি, আসলে আরো কিছু গাভীও দেখলাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলতেন? আমার এখানে আপনার আয়শা তারা সরাসরি দেখে দাম দর করে নিতে পারবে, এবং তারা যদি অনলাইনে নিতে চায় সে অর্থে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে তারা যদি টাকাটা জমা দিয়ে দেয় আমি তাদের গাভীটা পাঠাবো। আর সবচেয়ে বেশি ভালো হয় যে আমার আয়শা এখানে নিজে আয়শা দেখে। দেখে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা, ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে ভাই, ভালো থাকবে।